পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানেক গান বাঁধবো, তোমার অমন ওষ্ঠ নিয়ে নাকছবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো, মনে থাকবে? হ্যাঁ, সাজগোজের কভার ফটোটি এত সুন্দর একটি রোমান্টিক কবিতা দিয়েই করা হয়েছে এবং সাজগোজ থেকে আমি কিছু কসমেটিক্স অর্ডার করেছিলাম, সেগুলো এসেছে এবং তার আনবক্সিং আপনাদের সাথে শেয়ার করছি। সাজগোজের এই টিস্যুটি কিন্তু টোটালি ফ্রি এবং সাজগোজের মজার কথা প্রায়ই ডেলিভারি চার্জ ফ্রি সহ অফার, ডিসকাউন্ট অফার থাকে। আমি একটি সানস্ক্রিন ক্রিম নিয়েছি, এটি আমি সবসময় সাজগোজ থেকে নিয়ে থাকি এবং আমার কিছু পছন্দের শেডের লিপস্টিক নিয়েছি এই অফার সুযোগটায়। তো আপনারাও করতে পারেন, এই সুযোগে অনেক কিছু নিয়ে নিতে পারেন। এবং পিnkফ্ল্যাশের এই সবচেয়ে ডান পাশের লিপস্টিকটা আমার খুব পছন্দ। লিপস্টিকের শেড এবং প্রাইস জানতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর একটি আছে ব্লাশন, আমার খুব পছন্দের কালার। সব মিলিয়ে দারুণ প্রোডাক্ট আমি পেলাম হাতে এবং আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন।